আরেকটু হলে টুপিটা উড়ে যাচ্ছিল। আজকে তোমাদের আমি নিয়ে এসেছি এই এরিয়ার সবচেয়ে উঁচু পাহাড়ে, মাউন্ট এভারেস্টের জাস্ট হাফ হাইটের। সত্যিই মনে হচ্ছে প্যারাডাইসে চলে এসেছি। রবিবারের সকালে তোমাদের সবাইকে গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর রবিবারের সকালটা এখানে ভীষণ সুন্দর, আজকে ভীষণ সুন্দর রোদ উঠেছে, একদম ক্লিয়ার ওয়েদার, এক কণাও মেঘ নেই। তাই আমরা বেরিয়ে পড়েছি আজকে যাচ্ছি আমরা মাউন্ট রেনিয়ারটা আমাদের এখান থেকে কাছে বলে একটু ছুতো পেলেই আমরা মাউন্ট রেনিয়ার চলে যাই। যদিও এখনও পুরো রাস্তা ক্লিয়ার হয়নি, মানে এখনও অনেক রাস্তাতেই বরফ আছে, সব রাস্তা তাই ওপেন হয়নি। তবে যে রাস্তা ওপেন হয়েছে এমনি খুব বেশি হয়তো ঘুরবো না, টুকটাক হালকা ঘুরে চলে আসব, কারণ গিয়ে আবার বিকেলের মধ্যে ফিরেও আসব। এইটা আজকের আমাদের প্ল্যান, তাই বেরিয়ে পড়েছি। দুপুরের খাবার দাবার নিয়ে বেরিয়েছি। কালকে তো দেখলে ফ্রাইড রাইস চিলি চিকেন করলাম, সেটাই দুপুরের খাবার হিসাবে নিয়ে বেরিয়ে পড়েছি। সৌম্য এখন গেছে তেল নিতে। তেল নিয়ে এলে তারপরে চলে যাবো মাউন্ট রেনিয়ার। Continue for 36 miles. মাউন্ট রেনিয়ার ন্যাশনাল পার্কের বাইরেই আছে অনেকগুলো থাকার জায়গা। কি সুন্দর ক্যাবিনগুলো। হ্যাঁ, এটাই হচ্ছে এই পার্কের এই দিকের এন্ট্রেন্সটা, একটু লাইনও পড়েছে। আমাদের ন্যাশনাল পার্কের পাস এটা। আমাদের কাছে পাস ছিল বলে বেশ আমরা টুক করে বেরিয়ে গেলাম সাইড দিয়ে। আগেই চেক করে নিচ্ছিল, যাদের পাস আছে তাদেরকে ছেড়ে দিচ্ছিল, যাদের পাস নেই টিকিট কাটতে হচ্ছে ডেলি, তাদের আলাদা লাইনে যেতে হচ্ছিল। রাস্তার সাইডে সাইডে কিন্তু এবার বরফও দেখা যাচ্ছে অল্প অল্প। আরো খানিকটা এগিয়ে তো দেখছি আরো বেশি বরফ। রাস্তার ধারে এই যে লম্বা লম্বা পোলগুলো দেখছো, এইগুলো বরফের উচ্চতা মাপার জন্য পোলগুলো লাগানো থাকে শীতে। মাঝে একটা ভিউ পয়েন্ট ছিল, সেখানে দাঁড়িয়ে আমরা একটু ছবি তুলে নিলাম, বেশ সুন্দর লাগছে। আর সুন্দর আকাশ, পেছনটা নীল আকাশ, সামনে বরফের পাহাড়, মাঝে মাঝে যে জায়গাগুলো বরফ গলে গেছে, পাহাড়ের আসল রংটা বেরিয়েছে, সব মিলিয়ে দারুণ দেখতে লাগছে।
এখন এসেছি নারদা ফলস দেখতে। নারদা ফলস যাওয়ার রাস্তাটা পুরো বরফে ভর্তি, তাই নিচে অবধি যাওয়া যাচ্ছে না, এবারে শুধু ওপর থেকেই দেখছি আমরা। এই দেখো, এইটা হচ্ছে রাস্তাটা, পুরো শুরু থেকেই বরফে ভর্তি। আর এই হচ্ছে ফলসটা। এই মে মাসের টাইমটায় ওয়াটারফলসগুলো খুব ভালো দেখতে লাগে, বরফ গলা জলটা ঝর্ণায় মেশে, তো সেই জন্য ভীষণ সুন্দর হয়ে যায়। খুব একদম ভর্তি জল থাকে সব ওয়াটারফলসগুলোতেই। এখনো রাস্তার দুদিকে কত বরফ, কত উঁচু উঁচু হয়ে বরফ জমে আছে। রাস্তাগুলো, নিচের রাস্তাগুলো দেখতে দারুণ লাগছে। ওপরে উঠে এসছি আমরা, এখন নিচের যে রাস্তাগুলো দুদিকে বরফ আর মাঝখানে কালো রাস্তা, দেখতে খুব সুন্দর লাগছে। আমরা ভাবছিলাম হয়তো পার্কিং পেতে খুব প্রবলেম হবে, কিন্তু যেহেতু এত বরফ আছে এখনও ট্রেলগুলোতে যাওয়া যাচ্ছে না, সেই জন্য গাড়ি রোটেট হচ্ছে, ফাঁকা ফাঁকাই আছে পার্কিং, মোটামুটি একটু খুঁজলেই পার্কিং স্পট পাওয়া যাচ্ছে। এখনও কিন্তু প্রচুর বরফ আছে, চারিদিকে শুধু সাদাই দেখতে পাচ্ছি। চলে এই জাস্ট গাড়িটা পার্কিং করে বেরিয়েছি, আর একটু ভেতরে যাব যখন চারিদিকটাই দেখাচ্ছি তোমাদের। আর একটু হলে টুপিটা উড়ে যাচ্ছিল আমার। এ দেখো, এইটা হচ্ছে রিসর্ট একটা, এত সুন্দর জায়গাটায় রিসর্ট, এই যে পুরো বরফে ভর্তি রিসর্টটা এইখানে। আর মাউন্ট রেনিয়ার এইখানে পার্ক, এই সাইডে পার্ক করেছি আমরা। 12টা 12:15 প্রায় বাজে, খিদে পেয়ে গেছে, আগে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ঘুরতে বেরোবো। এমনি তো খুব বেশি ঘোরা যাবে না, যেহেতু এত বরফ, কোনো হাইকিংয়েই যাওয়া যাবে না, একটু এপাশ ওপাশ ঘুরে তারপরে যাব। এটা হচ্ছে ভিজিটার সেন্টারটা। ভেতরটাও দেখো কি সুন্দর। আমার বরটাকে আমি খুঁজে পাচ্ছি না। এইখানটা হচ্ছে ফুড সার্ভিস। এইখানে এই মাফিন নিয়ে নিবি নাকি? চকলেট মাফিন নিয়ে নে একটা, চকলেট দেওয়া মাফিন। বাড়ি থেকে তো খাবার নিয়ে এসেছিলাম আমরা। এখানে ফুড সার্ভিসের জায়গায় অনেকটা বসার জায়গা আছে, সেখানে বসে আমরা খেয়ে নিলাম, খিদে পেয়ে গেছে। বাইরে অ্যাকচুয়ালি পিকনিক বেঞ্চ থাকে, কিন্তু এখন এত বরফ বলে পিকনিক বেঞ্চগুলো নেই, তাই ভেতরে বসেই খেয়ে নিলাম। আর সৌম্য একটা মাফিন কিনলো, যে এখানে বসে খাবো, এদের কোনো জিনিস কিনবো না, একটা মাফিন কিনলো, এটার দাম নিয়েছে $5। মানে এমনি দোকানে সেগুলো মোটামুটি $2-2.5 পাওয়া যায়, সেইটা এখানে নিয়েছে $5।
সাথে কোক দিই। এইখানে সব দেওয়া রয়েছে কোন জায়গায় কি ওয়েদার বা কি কোথায় কি প্রিকশন নিতে হবে সব কিছু এখানে ডিটেলে লেখা আছে। সমু গেছে এনকোয়ারিতে। এরপরে এখান থেকে বেরিয়ে আমরা যাব সানরাইজের দিকে। সানরাইজের রাস্তা খোলা আছে কিনা সেইটা জানতে সমু এনকোয়ারিতে গেছে। এখানে যেহেতু ফোনের সিগন্যাল থাকে না, মানে মোবাইলের সিগন্যাল থাকে না, সেই জন্য ফোন রাখা আছে যদি কারোর দরকার হয় ফোন করবার জন্যে। এটাই হচ্ছে ওই ভিজিটার সেন্টারটা যেটার ভেতরে গেছিলাম আমরা। এইটা পার্কিং লট, আর এই যে এই রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এইখানে মাউন্ট রেনিয়ার। সাদা হয়ে আছে। Hello. Hi. Hi. How are you? Good. Good, thank you. ব্যাপক লাগছে। চারিদিকটা দেখো কি অসাধারণ দেখতে লাগছে। সব সাদা, সব সাদা। সত্যি মনে হচ্ছে প্যারাডাইসে চলে এসেছি। এই জায়গাটার নামও প্যারাডাইস পয়েন্ট। সত্যিই মনে হচ্ছে প্যারাডাইসে চলে এসেছি। এই যে এই পাহাড়টার দিকেই আমরা যাচ্ছি। এইটা হচ্ছে মাউন্ট রেনিয়ার, এই এরিয়ার সবচেয়ে বড় পাহাড়। আর এইটার উচ্চতা হচ্ছে আমাদের মাউন্ট এভারেস্টের জাস্ট হাফ, মানে এক্স্যাক্টলি হাফও বলতে পারো। আমরা পুরোটাই বরফের ওপর দিয়ে যাচ্ছি। আর এখন যেহেতু চারিদিকেই বরফ, লোকজন প্রচুর স্কিও করছে। আমরা তো হেঁটে হেঁটেই যাচ্ছি, আমরা স্কি করতে পারি না। আর বরফের ওপর দিয়ে হাঁটাটা খুব কষ্টকর, চলতে চলতে হাঁপিয়েই যাচ্ছি। মানে এখন সেরকম উঠছি না, প্রায় প্লেন রাস্তার ওপর দিয়েই যাচ্ছি, কিন্তু তাতেও হাঁপিয়ে যাচ্ছি। উফ, কিন্তু সৌন্দর্যটা এত অসাধারণ যে কি বলবো তোমাদের, এক্সপ্লেন করাটা খুব ডিফিকাল্ট। এর সৌন্দর্যটা ডিফিকাল্টের থেকেও বলতে পারো ইম্পসিবল। আর আজকে আকাশটা পরিষ্কার বলে আরো ভালো লাগছে, নীল আকাশ আর সাদা পাহাড়। এ দেখো পিছনটা একদম বর্ডার লাইন করা আছে, সাদা পাহাড়ের পিছনেই নীল আকাশ আর সামনে সবুজ গাছ। এই যে দুজনে মিলে চলে এসেছি মাউন্ট রেনিয়ারের সামনে। এই পাহাড়ের মধ্যে প্রচুর গ্লেশিয়ার আছে। 32টা না কটা আছে বোধহয়, না?
এইখানটা তো দেখে বোঝা যাচ্ছে এখান থেকে ভেঙে পড়েছে, অ্যাভালাঞ্চ হয়েছে। এবার মাউন্ট রেনিয়ারকে টাটা বাই বাই করে আবার নিচে চলে যাচ্ছি আমরা। দেখো এখানে কত উঁচু বরফ। এই এতখানি উঁচুতে বরফ শেষ হয়েছে, তার অনেক তলায় আমরা শেষ হয়ে গেছি। রাস্তাটা ক্লিন করেছে বলে দুদিকে এরকম বরফ জমে গেছে। এইটা এদের পুরো থাকার জায়গা, মাউন্ট রেনিয়ার রিসর্ট। আজকে এখানে এসে ব্লগিং করতে করতে হঠাৎ খেয়াল হলো, আমি প্রথমে যখন ট্রাভেল ব্লগিং শুরু করেছিলাম এই মাউন্ট রেনিয়ার দিয়ে ফার্স্ট শুরু করেছিলাম। এখন আর ট্রাভেল ব্লগিং একেবারেই করা হয়ে ওঠে না, কারণ দুটো চ্যানেল একসঙ্গে মেনটেন আমি করতে পারছি না। তো যাই হোক, আজকে এখানে হাঁটতে হাঁটতে আমি সৌম্যকে এটাই বলছিলাম, আমি যখন ফার্স্ট ব্লগিংটা স্টার্ট করলাম মাউন্ট রেনিয়ার দিয়েই স্টার্ট করেছিলাম। এইটা হচ্ছে প্যারাডাইস রিভার, আর ওই যে এখন বরফ গলছে বলে রিভারটাও একদম জলে ভর্তি। এমনি তো এদিকের রাস্তাটা বন্ধ, আমরা ওই রাস্তার সাইডেই একটা গাড়ি দাঁড় করিয়ে এইখানে জাস্ট রিভারটা দেখতে এসেছিলাম। আজকের ঘোরাটা বেশ দারুণ হচ্ছে না? ওয়েদার ভালো থাকলে সব কিছু ভালো লাগে। তোমাদের কেমন লাগছে আমার সাথে ঘুরতে সেটা আমাকে জানাও কমেন্ট করে। আর এই দেখো কত উঁচু বরফ। এই এত উঁচু বরফগুলো অ্যাকচুয়ালি রাস্তাটাও ক্লিন করেছে, তো সাইডে বরফগুলো সরিয়ে দিয়েছে, তার জন্য আরও বেশি উঁচু হয়ে আছে। এমনিতেও এই এরিয়াটাতেও অনেকটা উঁচু উঁচু বরফই আছে। ব্রিজটাই আমরা ওই দিক থেকে দেখছিলাম, এখন সেই ব্রিজটার ওপরে আমরা এসছি। এইখানে বেশ খানিকটা একটু ভ্যালি মতো জায়গা আছে, আর ওই সাইডটায় একটা ওয়াটারফল আছে, সেইটা দেখবো বলে দাঁড়িয়েছি।
আবার একটা জায়গায় দাঁড়িয়েছি আমরা, এখানে একটা লম্বা ফলস আছে সেইটা দেখতে, সেটার নাম কার্টার ফলস। ঝর্ণাটা হলো এইটা, এইখান থেকে ঝর্ণাটা পড়ছে। আমরা শুধু নদীর ওপাশটা গিয়ে চলে এসেছি, ঝর্ণা অবধি যাইনি। সেই 5 টাকার মাফিনের এবার গতি হচ্ছে, খিদে পেয়ে গেছে আমাদের। পৌঁছে গেছি বাড়ি। ভীষণ ভালো ঘোরা হলো আজকে, ভীষণ ভালো ওয়েদার ছিল। আশা করি তোমাদেরও বেশ ভালোই লেগেছে আমাদের সাথে ঘুরতে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। আবার দেখা হবে তোমাদের সাথে কালকে। তার মধ্যে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতো টাটা। সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার মনে করে দিও।